Cabin crew prepare for landing. এইমাত্র আমরা সংযুক্ত আরব আমিরাতে ল্যান্ডিং করলাম। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমরা মেহরবানিতে আমরা পৌঁছে গেলাম সংযুক্ত আরব আমিরাত। দেখতে পাচ্ছি ওই যে বুর্জ খলিফা। থ্যাংক ইউ। We request all passengers to remain seated. Remain seated and fasten your seatbelt. Thank you. Thank you.